গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজ শনিবার, আমাদের গন্তব্য বার্ড প্যারাডাইস। এখানে এসে ওই দারুণ সুন্দর ওয়াটারফলটা দেখে আমাদের মনটা দারুণ ভালো হয়ে গেল। চলুন ওয়াটারফলটা উপভোগ করি। কিছুটা ফটোশ্যুট করে বেরিয়ে পড়লাম অন্য দিশায়। ওই দেখুন, ডালপালা দিয়ে কি সুন্দর পাখির বাসা বানিয়ে রেখেছে। আমার ছানাও ছুটেছে সেখানে। আর এই দেখুন, কাচের মধ্যে পাখি। এই হচ্ছে বার্ড প্যারাডাইসের গেটটা। চলুন একে একে প্রবেশ করি সবাই। ভেতরে ঢুকেই আর একটি অসাধারণ দৃশ্য দেখুন, আর একটি ওয়াটারফল। চলুন এই দৃশ্যগুলো উপভোগ করতে থাকি। আর এই দেখুন, আমার ছানা পেয়ে গেছে ওর বন্ধু, ভীষণ মজার। আর এই দেখুন অর্কিডগুলো কত রঙের, মনটা পুরো ভরে যায়। আর ওইদিকে দেখুন ওরা অপেক্ষা করছে। চলুন ভেতরে যাওয়া যাক। কি দারুণ! এখানে এসে তো মনটা অন্য মাত্রায় ভালো হয়ে গেল। বীভৎস ঠান্ডা, কিন্তু এই পেঙ্গুইনকে দেখে যেন অন্য কোথাও হারিয়ে গেলাম। কি সুন্দর, তাই না? দেখুন হাঁটছে যেন একটি বাচ্চা হেঁটে চলেছে। চলুন দৃশ্যটা উপভোগ করি। কিন্তু জানেন তো, এখন বোধহয় ওদের লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই সবাই লাঞ্চ টেবিলে অপেক্ষা করছে। যেহেতু এটা সমুদ্র নয়, তাই ওদেরকে বাইরে থেকেই মাছ এনে খাওয়াতে হচ্ছে। তাই ওরা অপেক্ষা করছে ওদের খাবারের জন্য। আর ওই দেখুন গোটা গোটা মাছ ওদেরকে দিচ্ছে জ্যান্ত জ্যান্ত। চলুন ওদের ডিস্টার্ব না করে আমরা অন্য প্রান্তে যাই, ওরা ততক্ষণ ওদের লাঞ্চটা সেরে ফেলুক। কি সুন্দর সফট ড্রিঙ্কসগুলো, তাই না? কিন্তু প্রচণ্ড দামি, ছোঁয়া মানা। প্রথমেই এনার সঙ্গে আলাপ হলো। চলুন এবার বাকিদের সঙ্গে আলাপটা সেরে নিই। আপনারাও সঙ্গে থাকুন। অনেকক্ষণ ধরেই খুঁজে বেড়াচ্ছিলাম এনাকে, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। কি সুন্দর ডেকে চলেছে দেখুন তখন থেকে। আর এই হচ্ছে হাঁসের রকমারি। কত প্রজাতির হাঁস দেখুন এখানটাতে। আর ইনি দেখুন গাছের সাথে মিশেই গেছে, বোঝাই যাচ্ছে না। চলুন তবে একটু ঠান্ডা হাওয়া খেয়ে নিই। প্রচণ্ড গরম, ঠান্ডা হাওয়া খেয়ে তারপরে আবার বেরাচ্ছি। আর এই পাখিটাকে দেখুন, ছাগল ছাড়া অন্য কিছু মনে হচ্ছে বলুন? মাথাটা কভার করে দিলে মনে হচ্ছে একটা ছাগল ছানা, তাই না বলুন? কিন্তু ভারী সুন্দর। এই দেখুন ব্ল্যাক কাকাতুয়া,
ব্ল্যাক রঙটা আমার একদমই পছন্দের নয়, তবে এই পাখি দুটোকে কিন্তু ভারী মিষ্টি লাগছে, তাই না বলুন? চলো আবার একটু রেস্টরুম থেকে ঘুরে আসি। এবার এই বার্ড প্যারাডাইসটা বেশ ভালোই করেছে, কিছু দূর বাদে বাদেই একটা করে এসি রুম দিয়ে দিয়েছে, ওই জন্য কোনো কষ্টই হচ্ছে না। সবাই গিয়ে কিছুক্ষণ বাদে বাদে এসির ঠান্ডা খেয়ে নিচ্ছি। আর ওই নেটের মধ্যে দেখুন পাখিগুলো ছাড়া রয়েছে। আগের বার্ড পার্কটা অনেকটা জায়গা জুড়ে ছিল, কিন্তু কোনো এসির অত ব্যবস্থা ছিল না, প্রচণ্ড কষ্ট হতো। এই বার্ড প্যারাডাইসটা বেশ ভালোই করেছে। চলো এবার একটু নিচে যাব। চলো। এখানেই দুটো বার্ডকে দেখুন কেমন খেলতে খেলতে খাচ্ছে। অ্যাকচুয়ালি ফলগুলো প্রচণ্ড ছোট ওদের ঠোঁটের তুলনায়, তাই এইভাবে খাওয়া ছাড়া উপায় ওদের নেই। সেই জন্য উপরে ক্যাচ ফেলে তবেই ক্যাচ ধরছে। দেখুন কি সুন্দর করে। দেখুন পাখিটা কেমন নির্ভয়ে পাশে এসে বসেছে। অ্যাকচুয়ালি এদের কোনো ভয়ই নেই, তার কারণ এরা জানে আমাদের কেউ ধরবে না, তাই বৃথাই ভয় পাওয়া। আর আমার ছানাটা সে কি করে চুপ থাকে, সে তো যাবেই পাখির কাছে। এই দেখুন আরেকটি রেস্টরুম। এখানে কি সুন্দর বাবুই পাখির বাসা বানিয়ে রেখেছে। এখানে বাচ্চাগুলো বেশ মজা করছে। এখানটায় পুরোটাই যেন বাচ্চাদের জন্যই তৈরি। এটা দেখুন, বাহ, এখানে আরেকটি পাখির বাসা বানিয়ে রেখেছে। দেখুন ভেতরে একটা পাখিও বসিয়ে রেখেছে। আর এই বাবুই পাখি দুটো দেখুন বেরাচ্ছেই না বাসার থেকে। এবার বেরিয়ে পড়েছি জালবন্দি পাখির বাসায়। চলুন জালবন্দির পাখির বাসাটা ঘুরে দেখি। দেখুন পুরোটাই জালবন্দি। এখান থেকে ছোট ছোট পাখির বাসা দেখা যাচ্ছে বাঁশবাগানে। চলুন আপনাদেরকে দেখাই, কত সুন্দর লাগছে, কত কালারিং পাখি, লাল, হলুদ, সবুজ, কালো। দেখুন ঝাঁকে ঝাঁকে পাখি বাসা বেঁধেছে এখানটায়। এই হাঁসগুলো দেখে আমার ছোটবেলার কথা ভীষণ মনে পড়ছে। ছোটবেলায় পুকুরে কত চড়ে বেড়াতো এই হাঁসগুলো।
আর দেখে মজা নিতাম। রেস্টরুমে আবার কি দিয়ে রেখেছে দেখুন, এটাও একটি পাখিরই কঙ্কাল, ডাইনোসর নয়। আমিও কিন্তু ভেবেছিলাম ডাইনোসরই বটে, তবে এখানে একটা ডিমও দিয়ে রেখেছে যাতে আমাদের ছানাগুলো ডিমে বসতে পারে। তাই আর দেরি কোথায়, কটা ফটোশুটও হয়ে গেল। বেচারা হাতটা নিয়ে বড় সমস্যায় আছে, তাই ইচ্ছা করলেও লাফালাফি খেলা খেলতে পারছে না। তাই হেঁটে হেঁটেই যেটুকু ঘোরা যায় সব কিছুতেই পাপা আর মাম্মাম বাধা দিচ্ছে। 1 ঘন্টার উপর হয়ে গেল আমরা এই বার্ড প্যারাডাইসে ঘুরছি, এখনো অবধি একটা ময়ূরের সাক্ষাৎ পেলাম না। তবে অন্য প্রচুর পাখির সন্ধান কিন্তু আমরা পেয়েছি, হয়তো পরে আসবে বা হয়তো দেখা মিললেও মিলতে পারে। সবে নতুন ওপেন হয়েছে কি না। কি সুন্দর দিছো মামাম, কি সুন্দর। এতক্ষণ ঘোরাঘুরির পরে সত্যি রিল্যাক্সিংয়ের একটা জায়গা পেলাম, তাই আর ফটোশ্যুট বাদ যায় কেন। রেস্টরুম থেকে বেরোনোর কিছুক্ষণ পরে এই ফ্লেমিঙ্গোদের দেখা পেলাম। এই পাখিগুলো আমার কর্তামশাই আর আমার ছানা দুজনেরই বড় পছন্দের। চলুন, সারাদিন অনেক দেখে নিয়েছি পাখিদের সঙ্গে, এবার বিদায়ের পালা। যাওয়ার সময় এই বন্ধু এলো। বাই বন্ধু, দেখা হবে অন্য সময়। দেখুন কত সুন্দর কালারফুল পালক। সারাদিন পাখিদের সঙ্গে থেকে থেকে নিজেকেও বেশ পাখি পাখি মনে হচ্ছিল, তাই তুলেই ফেললাম কিছু ছবি পোজ দিয়ে। বিড়ানোর মুখে এই বন্ধুটিকে দেখে আমার ছেলে মহা খুশি, তাই মা ছেলে চলে গেলাম আরেকটা পোজ দিতে। বেড়ানোর সময় আবার বেশ কিছু ছবি তুললাম সবাই মিলে সপরিবারে। কিন্তু আমার ছানার বড় দুঃখ, এদেরকে ছেড়ে চলে আসতে হবে। তাই বড়মহাশয়ও তাই সঙ্গ দিল ছানার সাথে। ছবি টবি তুলে তারপরে সবাই বাড়ির পথে। চলুন অর্কিডের সঙ্গে কিছু ফটোশ্যুট হয়ে যাক। বেড়ানোর মুখে এই ওয়াটারফলটার সঙ্গে ছবি না তুললে ঘোরাটাই যেন অসম্পূর্ণ থেকে যাবে, তাই এখানে কিছু ফটোশ্যুট হয়ে যায়। বার্ড প্যারাডাইস আজ এই পর্যন্ত। বেশ ভালোই কাটলো আজ সারাটা দিন, পাখি, ঝর্ণা, ফুলেদের সাথে বেশ মজাই ছিলাম। দিনের ওয়েদারটাও আজ বেশ সুন্দর ছিল। চলুন তবে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে এসেছি এমআরটি স্টেশন, এবার বাড়ি ফেরার পালা। সবাইকে শুভ সন্ধ্যা।